এক জঙ্গলে টোনা আর টুনি নামের দুই টুনটুনি পাখি থাকতো। তারা ছিল একে অপরের পরম ভালোবাসার সঙ্গী। টোনা ছিল শান্ত আর সহজ সরল, আর টুনি ছিল একটু আদুরে আর দাবিদার। টুনি প্রায়ই বলতো, টোনা, আমি আজ রান্না করব না যদি তুমি আমাকে ঘুরতে না নিয়ে যাও। আচ্ছা, তুমি যেমন বলো, চলো ঘুরে আসি আমরা। টোনা সবসময় টুনির সব আবদার মেনে চলতো। কখনো ফুল এনে দিত, কখনো পুকুর থেকে জল এনে দিত। তারা সুখেই দিন কাটাতো। একদিন তাদের বাসায় এসে হাজির হলো একটি পায়রা। পায়রা তাদের দেখে অবাক হয়ে গেল। আরে, টোনা তো রাজপুত্রের মতো টুনির যত্ন নিচ্ছে। টুনি, তুমি তো খুব ভাগ্যবতী। হ্যাঁ, আমার টোনা দারুণ। ও না থাকলে আমি একদমই পারতাম না। এরপর থেকেই পায়রার কথাগুলো টুনির মনে অহংকার আর চাহিদার বীজ বুনে দেয়। একদিন টুনি বলল, টোনা, আমার ডাব খেতে ইচ্ছে করছে, একটা এনে দাও না। এই জঙ্গলে ডাব কোথায় পাবো বলো তো? তুমি যদি না আনো, আমি রান্না করব না কিন্তু। টোনা কোনোভাবে রাজি হয়ে অনেক দূরে গিয়ে একটা নারকেল গাছে ডাব খুঁজে পায়। সে বহু কষ্টে ডাবটা নিয়ে আসে। টুনি ডাব কেটে দেখে ভিতরে একটা সোনার ডিম। এ তো একটা সোনার ডিম। সত্যি? এটা কিভাবে সম্ভব? এ তো অদ্ভুত ব্যাপার। তারা সেই ডিম বিক্রি করে ভালো পরিমাণে টাকা পায়। তারপর থেকে টনি প্রতিদিন টোনাকে বলে ডাব আনতে। প্রতিটি ডাবেই থাকে সোনার ডিম। এইভাবে দিন যেতে থাকে, কিন্তু টুনির লোভ আরো দ্বিগুণ হারে বাড়তে থাকে। এইভাবে তো সময় নষ্ট হচ্ছে। তুমি ওই ডাব গাছটা কেটে নিয়ে আসো, সব ডাব একসঙ্গে পেয়ে যাব। না টুনি, গাছ কেটে ফেললে হয়তো সোনার ডিম পাওয়া বন্ধ হয়ে যাবে। তুমি যদি না আনো, আমি তোমাকে ছেড়ে চলে যাব, এ আমি বলে দিলাম। টোনা কাঁদতে কাঁদতে গাছ কাটতে রাজি হয়। টুনিও সঙ্গে যায়। তারা দুজন মিলে গাছ কাটতে শুরু করে। কিছুক্ষণ পর একটা ভারী ডাব পড়ে সোজা টোনার মাথায় লাগে। টোনা মাটিতে পড়ে যায়। টুনি, আমাকে একটু জল দাও, বড্ড ব্যথা করছে। আগে এই ডাবগুলো কেটে নেই, তারপর দেখছি। সে একের পর এক ডাব কাটতে থাকে, কিন্তু এবার আর কোনো সোনার ডিম পায় না সে। না, একটা ডিমও নেই। এত ডাব, অথচ কিচ্ছু নেই। হতাশ হয়ে সে টোনার দিকে তাকায়। টোনা, টোনা, ওঠো, তুমি বলো কথা। এই টোনা। কিন্তু টোনা তখন নিথর। মাথা ফেটে রক্তে ভেসে গেছে তার শরীর। টুনির চোখ ছলছল করে ওঠে। সে বুঝতে পারে তার লোভ, অহংকার আর নিজের মানুষকে অবহেলার জন্য সে আজ চিরদিনের মতো টোনাকে হারিয়েছে। আমার ভুল হয়ে গেছে টোনা। আমি তোমার ভালোবাসা বুঝতেই পারিনি। আমি তোমাকে হারিয়ে ফেলেছি চিরতরে টোনা। তখন গাছের ডালে বসে থাকা পায়রা নিচে নেমে আসে। লোভ মানুষকে অন্ধ করে তোলে, আর ভালোবাসা হারিয়ে যায় চিরতরে। সেই দিন থেকে টুনি একা হয়ে যায়। সে প্রতিদিন সেই গাছের নিচে এসে টোনার জন্য গান গায়। টোনা, তুমি ফিরে এসো, আমি আর লোভ করব না। তোমার ভালোবাসার জন্য আমি অপেক্ষা করব অনন্তকাল। ভালোবাসা আর সম্পর্ক টিকে থাকে বিশ্বাস আর সম্মানের ওপর।